বলে দেন। আচ্ছা, আমাদের শোরুম হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, দেন এটা হচ্ছে বিডিবি মার্কেট বলে। আমাদের এই শোরুমটা হচ্ছে বিডিআর মার্কেট উত্তরা হাউস বিল্ডিং, বিএনএস এর পরে হাউস বিল্ডিং, বিএনএস এর মাঝামাঝি জায়গায়, ল্যাব এইডের অপোজিটে। এটা হচ্ছে আমাদের সিটিজি ইলেকট্রনিক্স, এটা হচ্ছে বিডিআর মার্কেট। আচ্ছা ঠিক আছে। হতে পারি 3B0 জিডিএল, এটা হচ্ছে 341 লিটার ক্যাপাসিটির একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি, আলট্রা এনার্জি ক্যাপাসিটি। এটা 47,990 টাকা প্রাইস আছে, এটার উপরে ডিসকাউন্ট থাকবে। এটা ভিতরের স্পেসটা যদি আমি দেখাই, এটা হচ্ছে ডিপ পোর্শন, উপরে ডিপ পোর্শন এবং ডিপ পোর্শনের ডান পাশে সেলফ আছে, যে কোনো বোতল বা অন্য কিছু রাখতে পারবে। আর নিচে হচ্ছে নরমাল অংশ, এখানে ডান পাশে আবার সেলফ আছে, ডান পাশে সেলফগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে 3B0 জিডিএল মডেল, 47,990 টাকা, 341 লিটার। ইনভার্টার তো, ইনভার্টার টেকনোলজি। গ্যারান্টি ওয়ারেন্টি কি রকম থাকবে? সবগুলোই সেম, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। আর এই যে ফ্রিজটা দেখতেছেন, একটা প্রিমিয়াম কোয়ালিটি ফ্রিজ আছে, দেখেন কত লিটার ফ্রিজ এটা? এটা হচ্ছে 348 লিটার ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। এই যে মনিটরিং সিস্টেমটা আছে, এখান থেকে বাইরে থেকে টেম্পারেচার বাড়ানো কমানো যাবে। ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, ইনভার্টার টেকনোলজি, ফুল ব্ল্যাক কালার, ব্ল্যাক এর মধ্যে হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা কালার ফটো আছে দেখেন, স্ট্যান্ডার্ড একটা কালার। এটা হোয়াইট ভোল্টেজ ডিজাইন করা আছে, আলাদা করে কোনো ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। সেট 348 লিটার, আলট্রা এনার্জি সেভিং, বিদ্যুৎ সাশ্রয়ী। আর ডিজিটাল ডিসপ্লে সিস্টেম হওয়াতে বাইরে থেকে টেম্পারেচারটা বাড়ানো কমানো যাবে। উপরে ডিপ অংশ আছে এবং নিচে নরমাল অংশ আছে। এটা তো ভাই বিশাল জায়গা আছে, বিশাল ফ্রিজ, চওড়ার দিক থেকে অনেক ভালো জায়গা পাবেন আপনারা। ঠিক আছে। আর এগুলো তো টেম্পারড গ্লাস। হ্যাঁ, এগুলি টেম্পারড গ্লাস, এগুলি ভাঙবে না। 40 কেজি পর্যন্ত ওয়েট নিতে ভাঙবে না এগুলো। প্রত্যেকটা গ্লাসে 40 কেজি পর্যন্ত ওয়েট নিতে সক্ষম। তো এটা হচ্ছে বাইরের আউটলুক। 51,690 টাকা হচ্ছে এমআরপি, 51,690। এটা নিলে এটার উপরে আপনারা ডিসকাউন্ট করে ডেলিভারি সিস্টেমটা কি ভাই? আর এখানে যে 55,800 টাকা যে প্রাইসটা দিছি, এটা দেখে হয়রান হওয়ার কারণে, কারণ এটা এই প্রাইসটা হচ্ছে কিস্তি প্রাইস। এটা নিলে আপনারা 6 মাস কিস্তিতে 55,800 টাকায় নিতে পারবেন। আর যদি 3 মাস কিস্তি করেন তাহলে 51,690। এটা আমাদের সিস্টেমটা, এবং ক্যাশ টাকায় নিলে 51,690 টাকার উপরে ডিসকাউন্ট থাকবে। আর আমাদের এখানে ডেলিভারি হচ্ছে উত্তরের মধ্যে, আমরা ডেলিভারি করে দিব। আর আমাদের ভ্যান আছে, পিকআপ আছে, কাস্টমার এটা খরচটা বহন করবে, এই আর কি। আচ্ছা, আমরা চেষ্টা করব হোলসেল রেটে, পাইকারি রেটে দেওয়ার জন্য। সর্বোচ্চ ডিসকাউন্ট যেটা করা যায়, হিউজ পরিমাণ ডিসকাউন্ট পাবে আমাদের কাছে। আর তারপরে আমরা একটা বিগ ক্যাপাসিটি ফ্রিজ দেখাই। টোটাল এটা হচ্ছে 380 লিটার। এটা হচ্ছে বিগ ক্যাপাসিটি ওয়ালটনের ভার্টিক্যাল ফ্রিজের মধ্যে। এটাই হচ্ছে একটা ফ্রিজ যেটা হচ্ছে সবথেকে বড় সাইজের, ভার্টিক্যালের মধ্যে, সিঙ্গেল এর ভিতরে সবচেয়ে বড়। হ্যাঁ, ডিপ নরমাল দুইটাই আছে, উপরে ডিপ হবে এবং নিচে নরমাল হবে। আপনি ওখানে ফিচারটা যদি দেখেন, 380 লিটার, দেন হচ্ছে 380 লিটার হচ্ছে গ্রস, নিট হচ্ছে 365 লিটার। হোয়াইট ভোল্টেজ ডিজাইন করা আছে। এইটা দেখেন এখানে ইনভার্টার টেকনোলজি। আর এই প্রাইস যেটা আছে, এটা 51,690 টাকা হচ্ছে অনলাইন প্রাইস, 55,800 টাকা হচ্ছে কিস্তি প্রাইস, 6 মাস কিস্তি প্রাইস। 3 মাস কিস্তি যদি কেউ করে, সে 51,690 টাকা নিতে পারবে 3 মাস কিস্তি। আর 6 মাস কিস্তি হলে 55,800 টাকা ডাউন পেমেন্ট কিস্তির মাধ্যমে নিতে পারবে। আমাদের এখানে 50% ডাউন পেমেন্টে কিস্তিতে বিক্রয় করা হয়, এবং 51,690 টাকার উপরে ডিলার প্রাইসে উনি ফ্রিজ কিনতে পারবে। এটা হচ্ছে বিষয়। আর আমি যদি ভিতরের স্পেসটা দেখাই দিই, এটা হচ্ছে উপরে ডিপ আর নিচের অংশ হচ্ছে নরমাল। এটা হচ্ছে ভার্টিক্যাল ফ্রিজের মধ্যে, সিঙ্গেল ডোরের মধ্যে, এই হিউজ বিগ ক্যাপাসিটির একটা ফ্রিজ। এই যে ডান পাশে সেলফ আছে, এই আর কি। আর এগুলো কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক। হ্যাঁ, ফুড একবারে 100% ভার্জিন প্লাস্টিক দিয়ে তৈরি। এটা প্রথম ম্যানুফ্যাকচারিং যে প্লাস্টিকটা, এটা ইউজ করছে ওয়ালটন, কোনো রিসাইকেল বিন না। হলো এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন মাত্র 29,000 টাকায়। লুকিংটা দেখেন, জাস্ট চোখের মতো জাস্ট চেয়ে রয়েছে। তারপরে এখানে ওয়ালটনের আরেকটা ফ্রিজ আছে 32,490 টাকা। এটা হচ্ছে 1F3GDEL মডেল। হ্যাঁ, 1F3GDEL মডেল, এই কালার হচ্ছে এটা। তারপরে ওয়ালপুলের আমি একটা ফ্রিজ দেখাই। ওয়ালপুল, সাধারণত ওয়ালপুল সম্পর্কে আমাদের সবাই যাদের ধারণা আছে তো আছে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 61,900 টাকা, ডিসকাউন্ট 6,000 টাকা থাকবে। আর 55,900 টাকা নিট প্রাইস। 55,900 টাকা আপনারা এই ওয়ালপুলের এই ফ্রিজটা পেয়ে যাবেন। ওয়ালপুল আমরা ওয়ালপুল দুই একটা ফ্রিজ রাখছি কাস্টমারের সুবিধার্থে। কাস্টমার যেহেতু অনেকে ওয়ালটনের বাইরে প্রোডাক্ট চায়, তাদের জন্য এটা নন ফ্রস্ট, টোটালি নন ফ্রস্ট। আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা আসলে ওয়ালটনের বাইরে প্রোডাক্ট নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, অন্য ব্র্যান্ড, তারাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। পাওয়ারপুলের এই যে একটা খয়েরি কালারের একটা ফ্রিজ আছে, মেরুন কালার বলে, এটা আমি দেখাচ্ছি। এটা প্রাইস যদি দেখাই,
এটা হচ্ছে 14 সিএফটি 61900 টাকা ডিসকাউন্ট 55900 টাকায় নিতে পারবেন। এই যে নন ফ্রস্ট টেকনোলজি পুরোটাই, এটা ওয়ারপুল। যারা ওয়ারপুল লাভার আছেন বা ওয়ালটনের বাইরে যারা নিবেন, জিনিসটা কি ভাই? ওয়ালটনের বাইরে যারা চিন্তা করতেছেন, এটা হচ্ছে ফ্রিজি জোন। এখানে মিনি এই ফ্রিজ জোন আছে, এখানে ওই যে বোতল টোটল বা খাবারের পনীয় যেগুলি আছে, দধি, পনির, এই জাতীয় মিষ্টি আইটেমগুলি ওখানে রাখতে পারবেন। তারপর সুপার এরিস্টনের আমাদের কিছু ফ্রিজ আছে, এই যে সুপার এরিস্টনের, এটা নিতে পারবেন 12 সিএফটি 39900, 4000 টাকা ডিসকাউন্ট 35900 টাকা সুপার এরিস্টন। এই প্রিন্টটা তো খুবই সুন্দর লাগতেছে ভাই, খুবই সুন্দর একটা প্রিন্ট। দুইটা প্রিন্ট আছে সেম দামের মধ্যে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। সুপার এরিস্টন কিছু ডিপ ফ্রিজ আছে, আমি সুপার এরিস্টনের এই যে একটা ডিপ ফ্রিজ আছে, যার যে ডিপ ফ্রিজটা প্রয়োজন হয় নিতে পারেন। সুপার এরিস্টনের এই ডিপ ফ্রিজটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে 200 লিটার 205 লিটার একটা ডিপ ফ্রিজ সুপার এরিস্টন। এটা কালারটা দেখেন খুবই সুন্দর, আপনারা চাইলে এই ফ্রিজটা চয়েস করতে পারেন। সুপার এরিস্টনের এই একটা ফ্রিজ আছে 165 লিটার, এই যে দেখেন খুবই ছোট মিনি ফ্রিজ। সুপার এরিস্টন ভালো ব্র্যান্ড, এক সময় ভালোই চলছে, এখনো ভালো ব্র্যান্ড। এই যে আপনারা ওয়ালটনের পাশাপাশি এই ফ্রিজগুলি যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা 255 লিটার। এখানে শার্পের আরেকটা ডিপ ফ্রিজ আছে, আপনারা যারা শার্প ফ্রিজ করছেন, শার্পের ডিপ ফ্রিজ করছেন, তারাও আমাদের কাছে শার্পের ডিপ ফ্রিজ পেয়ে যাবেন। এটা হচ্ছে শার্পের ডিপ ফ্রিজ, এটা 160 লিটার ক্যাপাসিটি। তারপরে এখানে আরেকটা সুপার এরিস্টন আছে, যারা এই গ্লাস ডোরের মধ্যে সুপার এরিস্টন ফ্রিজ নিতে চান, এই যে কালারগুলি দেখেন, আসলে আমাদের এখানে ইউনিক কালার রয়েছে। সুপার এরিস্টন বলেন, শার্প বলেন, ডিপ ফ্রিজের হিউজ কালেকশন রয়েছে। তো আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। আমাদের শোরুম হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং বিডিআর মার্কেট, একদমই সবাই চিনবে। তো আশা করি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে সিটিজ ইলেকট্রনিক্স। এখানে ওয়ালটন থেকে শুরু করে ওয়ালপুল, এরিস্টন, শার্প সব ধরনের ফ্রিজ আপনারা এখানে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে এবং হোলসেল প্রাইসে নিতে পারবেন। ওকে, তো ওয়ালটনের ডাবল ডোর ফ্রিজ যদি আমি বলি আপনাকে একাধারে, আমাদের ফিচার্স গুলি দেখেন। মডেল নাম্বারটা হচ্ছে WNI 5F3GDELDD। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সিস্টেম একটা ফ্রিজ। এখানে মনিটরটা শো করে, বাইরে থেকে টেম্পারেচার বলেন, আপনার সিজন মুড বলেন, দুইটা সিজন আছে, এটা সামার ভ্যাকেশন, উইন্টার ভ্যাকেশন। সুপার কুল আছে, ইকো ফ্রেন্ডলি পরিবেশ জোন আছে। তারপরে এটা ডোর অ্যালার্ম দিবে, ডোর খোলা রাখলে সেটা ডোর অ্যালার্মিং আছে। এটা হচ্ছে অনেকগুলি ফিচার আছে। দেন এটা হচ্ছে স্মার্ট ফ্রিজ, এটাকে বলা হয় স্মার্ট ফ্রিজ, কারণ এটা হচ্ছে মোবাইলের মাধ্যমে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন অপারেটিং সিস্টেমটা। এই যে আমাদের স্মার্ট, এটা ফিচারে সব দেয়া আছে। 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। তারপরে ওয়াইড ভোল্টেজ ডিজাইন। এটা পুরোটা হচ্ছে, বাম পাশটা হচ্ছে ডিপ, আচ্ছা, আর এই ডান পাশটা হচ্ছে নরমাল। পুরোটা নরমাল, এই যে দেখেন পুরাটা নরমাল, আর এটা হচ্ছে পুরাটা ডিপ। ভিতরে যা আইস বক্স থাকবে, এক পাশ দেখেন পুরো, এক পাশটা হচ্ছে, বাম পাশটা হচ্ছে পুরাটা ডিপ এবং এই সেলফ গুলি থাকবে। আর এই ডান পাশে হচ্ছে পুরাটা নরমাল। এবং কেউ চাইলে কি নরমালটাকে ডিপ করতে পারবে না, এটাতে ওই অপশনটা নাই। তবে এটা হচ্ছে ডুয়েল কোলে 96,990 টাকার উপরে আমরা একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, এবং সেটা কাস্টমারের সাধ্যের মধ্যে। সিস্টেম আপনি হচ্ছে ডুয়েল, ঠান্ডাটা ভালো হবে, হ্যাঁ, ডুয়েল কন্ট্রোল সিস্টেম, যেটা হচ্ছে আপনার মোবাইল এবং বাইরে থেকে ম্যানুয়ালি টেম্পারেচার গুলি বাড়ানো কমানো যেতে পারে। ডাবল ডোরের 563 লিটার এটা ফুড গেট, এটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, বাইরে থেকে গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম? এটা 12 বছর কম্প্রেসার গ্যারান্টি আছে, পার্টসের গ্যারান্টি আছে 4 বছর এবং ফ্রি সার্ভিস আছে 5 বছর। হোম সার্ভিস ফ্রি আছে 1 বছর। আর এখানে যে প্রাইসটা দেয়া আছে এটা হচ্ছে 96,990 টাকা। এটা হচ্ছে অনলাইন প্রাইস। মডেল নাম্বারটা লিখে সার্চ দিলে এই দামটা চলে আসবে। এটা হচ্ছে 96,990। এটার উপরে হিউজ একটা ডিসকাউন্ট থাকবে কিন্তু, মানে এটা সবাই আমাদের কাস্টমার ভিউয়ার্স যারা আছে তারা সবাই জানে যে আসলে ওয়ালটনে কি পরিমাণ ডিসকাউন্ট দিতে পারে। তো ওই অনুপাতে ডিসকাউন্ট। এটা আপনি কাস্টমার যদি আমাদেরকে ফোন দেয়, তোমার যেটা চাবে আশা করি আমরা ওইটা পূরণ করার চেষ্টা করব। আচ্ছা, যারা ফ্রিজ কিনতে চান তারা কিন্তু ভিডিওতে দেওয়া ফোন নম্বরে কল করবেন, তাহলে কিন্তু তারা ডিসকাউন্টেড প্রাইসটা বলবে। অবশ্যই। তারপরে যে ফ্রিজটা আছে আপনি চাইলে এটা দেখেন। আর তারপরে আরেকটা ফ্রিজ দেখাবে আপনাকে, যারা ভার্টিক্যালের মধ্যে যে লুকিং বাইরে থেকে দেখতে চায় ভার্টিক্যাল ফ্রিজ, তাদের জন্য এই ফ্রিজটা। আইসক্রিম বা শোরুমের দোকানের জন্য যারা নিতে চায় এই ফ্রিজটা নিতে পারে, বাইরে থেকে খাবার দেখা যাবে নরমাল।
এটা হচ্ছে ৭৫,৫০০ টাকা এই ফ্রিজটার দাম আছে। তো নিলে হিউজ ডিসকাউন্ট পাবে পুরোটাই। হ্যাঁ, যারা ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য বা দোকান, মুদির দোকান, চায়ের দোকান, খুবই আকর্ষণীয় একটা জিনিস। ৭৫,৫০০ এটা হবে সুপার স্টোনের। হ্যাঁ, এটা ভালো একটা ব্র্যান্ডের সুপার স্টোন। এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে? এটা তো গ্যারান্টি আছে, একই গ্যারান্টি ওয়ারেন্টি সব সেম পাবে, অফিশিয়াল প্রোডাক্ট। এটা ৭৫,৫০০ টাকা নিতে পারবেন। ৭৫,৫০০ টাকা। গ্যারান্টি কত বছর থাকবে? গ্যারান্টি একই 10 ইয়ার্স ওয়ারেন্টি, 10 বছরের ওয়ারেন্টি থাকবে। তো ফ্রিজ এটা হচ্ছে 176 লিটার 1F3 GDEL মডেল, 163 লিটার নিট, 10 সেফটি 10.5 সেফটি বলে। এটা প্রাইসটা যদি আপনি এখানে এটা তো গ্লাস ডোরের ভাই। হ্যাঁ, গ্লাস ডোরের মধ্যে গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটা গ্রাফিক্স। হ্যাঁ, সুন্দর একটা কালার, M60 কালার। এটা ৩২,৪৯০ টাকা এমআরপি আর ৩৫,৩৯০, ৩৫,৩০০ টাকা হচ্ছে 6 মাস কিস্তি প্রাইস। ইএমআই আছে, আমাদের প্রত্যেকটা ব্যাংকের সাথে ইএমআই করতে পারবে, ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবে উইদাউট ইন্টারেস্টে 6 মাস থেকে 12 মাস, 36 মাসের কিস্তির সুবিধা আছে। নিচে নরমাল আর নিচে নরমাল, উপরে ডিপ। আপনি চাইলে কিন্তু লক সিস্টেম এটা না? হ্যাঁ, লক তো প্রত্যেকটা ফ্রিজে থাকবেই। তারপরে হচ্ছে 213 লিটার, 213 লিটারের মধ্যে 176 লিটার নিট। এটা হচ্ছে প্রাইস হচ্ছে 34,990, 2A3 GDEL মডেল এটা। আর 37,800 টাকা হচ্ছে 6 মাস কিস্তি প্রাইস। এই যে দেখেন গ্রাফিক্সটা দেখেন, একদম জীবন্ত, মনে হচ্ছে যে পুরাই বের হয়ে আসবে এরকম চমৎকার একটা গ্রাফিক্স। এটার প্রাইস তো বলা হয়েছে, এর ভিতর সাইডটা একটু দেখানোর চেষ্টা করতেছি আমি। এই যে উপরে ডিপ আর নিচে নরমাল। নিচে নরমাল, হ্যাঁ, 34,990 টাকা প্রাইস। যারা ফ্রিজ কিনতে চান তারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে অফার প্রাইসটা জেনে নেবেন। তো ভাই এরপর এটা হচ্ছে কত? 144 লিটার ফ্রিজ। হ্যাঁ, এটা নিট হচ্ছে 144 আর গ্রস হচ্ছে 157 লিটার। এটা 9 সেফটি বলে। 28,990 টাকা হচ্ছে এটা ইউনিট প্রাইস। আর 31,300 টাকা আমাদের 6 মাস কিস্তি প্রাইস। যদি উনি কিস্তি করে সেক্ষেত্রে করতে পারবে, অপশন আছে। আর ক্যাশ টাকা নিলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল ডিপ আর নিচে হচ্ছে নরমাল। এগুলা কিন্তু ফ্রস্ট ফ্রিজ, যেহেতু ফার্স্ট নন ফ্রস্ট চাইলে নন ফ্রস্ট দিতে পারবো। যদি 2 দিন কারেন্টও না থাকে তারপরে কিন্তু ভালো থাকবে ডিপে রাখা জিনিসপত্র। এরপরে আরেকটা ফ্রিজ দেখবো, সেটা হচ্ছে যে কত মডেল হচ্ছে 132 লিটার 1B6 GDEL মডেল, 129 লিটার হচ্ছে নিট আর গ্রস হচ্ছে 132 লিটার। 8 সিএফটি 26,990 টাকা। হ্যাঁ, 8 সিএফটি 26,990 এবং গ্রস হচ্ছে 29,200 টাকা হচ্ছে 6 মাস কিস্তি প্রাইস। আমাদের এখানে নগদ কিস্তি উভয় ভাবেই বিক্রি করা হয়, নিচে নরমাল উপরে ডিপ, সে ওইভাবে নিতে পারবে। তারপরে এখন যে মডেলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে WFA 2A3 GDX মডেল। হ্যাঁ, এটা 213 লিটার, নিট আছে 176 লিটার। স্পেসিফিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার দাম হচ্ছে, এটা 2A3 GDX মডেল, 33,990 টাকা এমআরপি এবং 36,800 টাকা হচ্ছে 6 মাস কিস্তি প্রাইস। আমাদের এখানে ক্যাশ কিস্তি ভাবে নিতে পারবেন। এইটা হচ্ছে কি পাতা বলে, একটা ন্যাচারাল কচু পাতার মতো বা এরকম একটা পাতা, কিন্তু খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে যে জিনিসটা। এটা আসলে যারা গ্রিন কালার পছন্দ করেন তারা কিন্তু এটা গ্রিনের মধ্যে এটা নিতে পারেন। ভিতর সাইডটা দেখানোর চেষ্টা করি। ভিতরে হচ্ছে ডিপ অংশ, এই যে উপরে ডিপ আর নিচে নরমাল, আর নিচে হচ্ছে নরমাল অংশ। তো নিতে পারবেন, এটা আমাদের শোরুমে আছে। এই যে এখানে কিন্তু একটা আইস ছোটানোর জন্য একটা ইয়া দেওয়া আছে, চামচ দেওয়া আছে আর কি, বা অন্য কিছু। তারপরে যে মডেলটা আছে সেটা যদি দেখাই, এটা আছে 3A2 GDEL মডেল। এটা 312 লিটার, নিট আছে 290 লিটার এবং এটা 3A2, এটার প্রাইস আছে 45,490 ক্যাশ প্রাইস এবং 6 মাস কিস্তি প্রাইস আছে 39,300 টাকা। এটা হচ্ছে ফুল সিলভার কালারের মধ্যে। এই যে আপনারা যদি দেখেন, এটা হবে ফুল সিলভার কালার। এটা আসলে লাইটের কারণে কতটা বোঝা যাচ্ছে কি জানি না, ফুল সিলভার কালারের মধ্যে। এটা 3A2 312 লিটার। তারপরে যে মডেলটা আছে, এগুলো তো সব এ গ্রেড ফ্রিজ। হ্যাঁ, এটা এ গ্রেড। চালান দেখে, প্রোডাক্টের বারকোড দেখে দেন আমাদের ওয়ারেন্টি কার্ড দেখে শুনে নেবেন, কারণ অনেক জায়গায় বি গ্রেডের প্রোডাক্ট বিক্রি করে ডিসকাউন্ট দিয়ে। ওগুলি ওয়ারেন্টি কার্ডে যাচাই বাছাই করে নেবেন যে এ গ্রেডের প্রোডাক্ট কিনা। এটা 250 লিটার অফিশিয়াল প্রোডাক্ট কিনা, 244 লিটার। আর এটার প্রাইস হচ্ছে আপনার 40,990, 6 মাস কিস্তি হচ্ছে 44,300 টাকা। তো এটা কালারটা, এটা হচ্ছে এই দেখেন 14 সেফটি 250 লিটার। তারপরে এই আরেকটা ফ্রিজ দেখাচ্ছে, এটা 244 লিটার, নিট 220 লিটার। এটা প্রাইস আছে 30,090 টাকা, 39,090 টাকা ক্যাশ এবং কিস্তি প্রাইস 42,300 টাকা, একদম ফুলের মধ্যে। তো আপনারা আমাদের শোরুমে আসলে
দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। হিউজ পরে আমরা ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে 1B6 8 সেফটি, প্রাইস হচ্ছে 26,990 ক্যাশ, কিস্তি প্রাইস হচ্ছে 29,300 টাকা। কালারটা হচ্ছে এটা। তারপরে হাই কুলের আরেকটা ফ্রিজ আছে, এই ফ্রিজটা আপনারা 29,000 টাকায় নিতে পারবেন। যারা অন্যান্য ব্র্যান্ড খুঁজেন যে না আমাদের একটু কম প্রাইসের মধ্যে হইলে ভালো হয়, তারা এই যে হাই কুলের একটা ফ্রিজ আছে, এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন মাত্র 29,000 টাকায়। উপরে ডিপ, নিচে নরমাল, বিসিএম ডোর, এটা গ্লাস ডোর না কিন্তু বিসিএম ডোরের ফ্রিজটা।